বন্ধুরা, আমার পিছনে যে ড্যামটি দেখতে পাচ্ছেন, এই ড্যামটির নাম হচ্ছে হুভার ড্যাম। আমেরিকানরা যে কয়েকটি স্থাপত্যের জন্য গর্ববোধ করে তার মধ্যে এই হুভার ড্যাম একটি। হুভার ড্যামটি 1931 থেকে 1936 সালের মধ্যে তৈরি করা হয়। তৎকালীন প্রেসিডেন্ট হুভারের নামে এই ড্যামটির নামকরণ করা হয়। আপনারা জানেন, অ্যারিজোনা, নেভাদা এবং ক্যালিফোর্নিয়া মূলত মরুভূমি অঞ্চল রাজ্য। এই রাজ্যগুলোর পানির সমস্যা নিবারণের জন্য কলোরাডো নামে যে নদীটি এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটি খুবই খরস্রোতা একটি নদী ছিল। এই নদীটিতে বাদ দিয়ে এই ড্যামটি তৈরি করা হয়। এই ড্যামের তৈরির মাধ্যমে মিড লেক নামে একটি কৃত্রিম লেক তৈরি হয়। আমরা আপনাদেরকে এই লেকটিও দেখানোর চেষ্টা করব। এই লেকটি এখন নেভাদা, অ্যারিজোনা এবং ক্যালিফোর্নিয়ার পানির আধার। এবং এই ড্যাম থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয়, এই বিদ্যুৎ দিয়ে নেভাদা, অ্যারিজোনা এবং ক্যালিফোর্নিয়ার বিদ্যুতের চাহিদাও মেটানো হয়। Parece que queda contigo. This is your work, bro. Another example of symbolism directly in front of the monument is the involving বন্ধুরা, আমার পিছনে যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম কলোরাডো নদী। এই নদীটি এককালে উত্তাল এবং খরস্রোতা ছিল। আজ মানুষের তৈরি কারাগারে বন্দি। আপনারা দেখতে পাচ্ছেন শান্ত জলরাশি। এককালে এই নদীটি অনেক উত্তাল এবং খরস্রোতা হয়ে বয়ে গিয়েছিল, আমেরিকার অন্যতম দীর্ঘ নদী হয়ে। আজকে মানুষ তার নিজস্ব প্রয়োজনে এই নদীটিকে বাদ দিয়ে তৈরি করছে বিদ্যুৎ এবং 3টি অঙ্গরাজ্যের পানির সংকুলন করছে। আমরা আপনাদেরকে অন্য দিকের গভীরতাও দেখাবো। অন্যদিকে নদীটির গভীরতা অনেক কম।